नमस्कार दर्शकों, आरवाइस डिजिटल न्यूज पर आप सभी का स्वागत है। आइए आपको लिए चलते हैं आज के मुख्य ताजा खबरों की तरफ। भारतीय जनता पार्टी ने गुरुवार को सिलीगुड़ी में कोरोना के बढ़ते मामले के बीच सत्ताधारी पार्टी द्वारा केंद्र सरकार की ओर से देश भर में अनलॉक 2 को लेकर जारी दिशा निर्देश का पालन नहीं किए जाने का आरोप लगाया। जिला अधिकारी को एक ज्ञापन भी सौंपा गया। भारतीय जनता पार्टी के सिलीगुड़ी सांगठनिक जिला के अध्यक्ष प्रवीण अग्रवाल के नेतृत्व में आज सिलीगुड़ी के SDO के जरिए जिला अधिकारी को ज्ञापन दिया गया। ज्ञापन देने के बाद मीडिया से मुखाबित भारतीय जनता पार्टी के सिलीगुड़ी सांगठनिक जिला के अध्यक्ष प्रवीण अग्रवाल ने बताया कि सत्ताधारी तृणमूल कांग्रेस के 2 नेताओं की रिपोर्ट कल पॉजिटिव पाई गई। उन्होंने कहा कि राजनीतिक नेताओं की रिपोर्ट 12 से 18 घंटे में आ जाती है, जबकि आम लोगों की कोरोना रिपोर्ट 3 दिनों के बाद आती है। यह चिंता का विषय है। साथ ही साथ उन्होंने कहा, TMC के जिन 2 नेताओं की रिपोर्ट पॉजिटिव आई है, वे दोनों ही नेता पिछले कई दिनों से राजनीतिक कार्यक्रमों में हिस्सा ले रहे थे। इनमें से पुलिस अधिकारी से लेकर ब्लॉक स्तर के चिकित्सक भी शामिल है। उन्होंने इन लोगों की पहचान कर स्वास्थ्य विभाग के दिशा निर्देशों के अनुसार कार्रवाई करने की मांग की है। श्री अग्रवाल ने कहा कि तृणमूल कांग्रेस के मंत्री शहर भर में राजनीतिक गतिविधियां चला रहे हैं। उन्होंने इस वर्चुअल करने का सुझाव दिया। भारतीय जनता पार्टी अध्यक्ष ने कहा कि इससे पहले दार्जिलिंग के भारतीय जनता पार्टी सांसद स्वास्थ्य विभाग के निर्देश का पालन करते हुए दिल्ली से आए थे, तो तृणमूल कांग्रेस के नेता उन्हें प्रवासी कहकर उन पर कोरोना फैलाने का आरोप लगाते रहे। हाल ही में चिकित्सा के अभाव में कोरोना से एक शिक्षक के मारे जाने व उसके बाद उसकी पत्नी द्वारा अपने 2 संतान के साथ ट्रेन के सामने कूदकर आत्महत्या करने का प्रयास का जिक्र सामने आया है। उन्होंने कहा कि 3 दिन तक वह बीमार से जूझता रहा और अंत में उसकी मौत हो गई। ऐसे में राजनीतिक नेताओं की रिपोर्ट 12 घंटे में आना सवाल खड़ा करता है। इसके साथ ही साथ उन्होंने प्राइवेट नर्सिंग होम की कोरोना रिपोर्ट जांच के लिए कोलकाता भेजने का जिक्र करते हुए इस पर सवाल किया। साथ ही साथ उन्होंने कहा कि शहर के नामी गिरामी नर्सिंग होम में सत्ताधारी पार्टी के नेताओं को आसानी से सीट मिल जाती है, जबकि दूसरे लोगों को यहाँ सीट नहीं मिलती। उन्होंने सत्ताधारी पार्टी पर कोरोना को लेकर राजनीति करने का आरोप लगाया। সে ল্যাবে রিপোর্ট করা উচিত, কিন্তু প্রাইভেট হসপিটালে সমস্ত স্যাম্পল কলকাতা পাঠানো হচ্ছে কেন? কি আছে তাহলে এই রিপোর্টে? এই কিটগুলো শুধু TMC লিডারদের জন্য রেখে দিয়েছে, আর সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, তাদের কি ট্রিটমেন্ট হবে না? বড় নেতারা নিজের ট্রিটমেন্ট নেওয়াটিয়াতে করে নেবেন। আমাদের 10 নম্বর ওয়ার্ডে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মনোজদার পজিটিভ এসছে, উনি নেওয়াটিয়াতে বেড পাচ্ছেন না, কিন্তু কাজলদা ফ্যাট করে বেড পেয়ে যাচ্ছেন। করোনা কেও একটা অপরচুনিটি মনে করে এখানকার শাসক দল রাজনীতি করতেছে। আমি এই পরিস্থিতিতে 3টে বিষয় আরো বলতে চাইব। আমাদের MP মহোদয় বারে বারে এটা আগ্রহ করেছে রাজ্য সরকারকে যে আমাদের কাছে আইসোলেশন বেডের জন্য 20টি কোচ NJP-তে দাঁড়ানো আছে, উনি স্বীকার করছেন না। 160 বেড ওখানে লাগানো যেতে পারে, এনি টাইম রেডি আছে, কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকারের কোনো সাহায্য নেবে না। আমি বলতে চাইছি, 2টো সাজেশন দিতে চাইছি, যে যে বিষয় নিয়ে এখানকার মন্ত্রী মহোদয় সারা দেশে সারা শহরে ঘুরে বেড়িয়েছে কর্মসূচি নিয়ে পেট্রোলের দামের জন্য, তার মধ্যে আমি বলতে চাই, ওই পেট্রোলের দামের জন্য এত মিছিল করে সমস্ত মানুষের জান প্রাণকে বিপদে ফেলার দরকার নাই। আপনি যদি রাজ্য সরকারের যে 30 টাকা যে ট্যাক্স নিচ্ছেন, যেখানে কেন্দ্র সরকার শুধু 16 টাকা ট্যাক্স নিচ্ছে, ওই 30 টাকার মধ্যে যদি 16 টাকাই কম করে দেন, তাহলে মানুষের উপকারও হয়ে যায়, আপনারা রাজনৈতিক মাইলেজও পেয়ে যাবে। দ্বিতীয় সাজেশন, আপনি যে কর্মসূচি নেবেন, যে রাজনৈতিক যেটা কর্মসূচি অনুষ্ঠান বিক্ষোভ করতে যাচ্ছেন, করেন আমাদের মতন, আমাদের পথে হেঁটে ভার্চুয়ালি করেন। আমি দাদাকে বলতে চাই, যিনি জেলা সভাপতি আছেন তৃণমূল কংগ্রেসে, আমাদের যে আমাদের গৃহমন্ত্রী যিনি আছেন আর আমার প্রাক্তন অখিল ভারতীয় সভাপতি শ্রী অমিত শাহজি, ওনার বক্তব্যে দিন 1,50,00,40,00,000 মানুষ ওনার বক্তব্যকে শুনেছিলেন। এই 1,50,00,000টাকে উনি 1,50,00,000 টাকা মনে করেছেন, আর নিজে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, একটা কটাক্ষ করেছেন যে BJP কোটি কোটি টাকা দিয়ে ভার্চুয়াল মিটিং করেন। ওনার এইটুকু ছোট্ট একটা কনসেপ্ট নেই,
এটা এইটুকু আই কিউ নেই। ওনাকে আমি বলতে চাই যে আপনারা যে ভাড়া করে ধার করে টাকা লাগিয়ে যে বুদ্ধি নিয়েছেন, সে বুদ্ধি দিয়ে কাজ হচ্ছে না। আমরা বিনা পয়সা আপনাকে একটা বুদ্ধি দিচ্ছি, আপনি সমস্ত ক্রিয়াকলাপ সমস্ত রাজনৈতিক গতিবিধি ভার্চুয়ালি করেন, মানুষের জান প্রাণকে আপনি বিপদে ফেলেন না, দয়া করে। এই সিচুয়েশনে শুধু তাই না, আজকে কোয়ারেন্টাইন যে সেন্টারগুলো আছে ভয়ঙ্কর অব্যবস্থা আছে, খাওয়ার দাওয়ারে খুবই অবস্থা, থাকার অবস্থা প্রত্যেকটা জায়গায় এরকম হয়েছে। শুধু তাই না, পাশের কুচবিহার গুন্ডা দিয়ে কোয়ারেন্টাইন সেন্টারে নিয়ে এসে যারা ওখানে ছিল পরিযায়ী শ্রমিক তাদেরকে মারা হয়েছে, পেপারে নিউজ পেপারের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো সেরকম অবস্থায় তাছাড়া আমরা আরও দেখেছি যে মেদিনীপুরের কোয়ারেন্টাইন সেন্টারে সাপে কামড়ে হসপিটালাইজড হতে হয়েছে। তো এই যে অবস্থা, এই অবস্থাকে মানুষের ঘোরানোর জন্য আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছে, কিন্তু মানুষ এখন বুঝতে পেরেছে, মানুষ যে মুখ্যমন্ত্রীকে আজকে পশ্চিমবঙ্গ শাসন করার মতো পরিস্থিতি নেই, তিনি হচ্ছে ব্যর্থ এবং রাজনীতি করতে গিয়ে উনি মানে প্রচার সর্বস্ব রাজনীতি করতে চেষ্টা করছেন। তাই মানুষ কিন্তু ঠিক করেছে, বিজেপিতে মানুষ দলে দলে যোগদান করছে এবং তাতে ভীত হয়ে আজকে আমরা দেখছি তৃণমূলের নেতারা এগুলো কিচ্ছু মানছে না, না মেনে লকডাউন এবং যে স্বাস্থ্যবিধি আছে সেগুলো না মেনে ওরা কাজ করছে, এবং তার প্রমাণ শিলিগুড়ি শুধু না সারা পশ্চিমবঙ্গে আমরা পেয়েছি। আমরা এই প্রতিবাদ করি মানুষের কাছে।